বেঙ্গলি বিউটি কেয়ার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো ছোট বাচ্চাদের সর্দি কাশিতে আমরা কি কি ঘরোয়া টোটকা ব্যবহার করে থাকতে পারি। প্রথমেই বলে রাখি যে আমি কোনো মেডিকেল প্রফেশনের সাথে জড়িত না। এই ভিডিওতে আমি সেই সব তথ্যগুলো শেয়ার করি যেগুলো আমি একজন মা হিসাবে অভিজ্ঞতা লাভ করেছি সেগুলোই। তো এখানে আমি বলে রাখি, এর আগের ভিডিওতেও আমি বলেছি যে ছোট বাচ্চাদের 1 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য আমি কোনো ঘরোয়া টোটকা কখনোই প্রয়োগ করিনি, ব্যবহার করিনি। সেক্ষেত্রে আমি মনে করি ডাক্তারদের পরামর্শ নেওয়া সবথেকে বেশি ভালো। 1 বছরের পরে যখন বাচ্চাদের হালকা সর্দি কাশি হয়ে থাকে তখন আমরা কিছু কিছু ঘরোয়া টোটকা ব্যবহার করতে পারি, কিছু ঘরোয়া টোটকা ব্যবহার করতে পারি এবং সেটা আপনারা এই তথ্যগুলির থেকে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। ছোট বাচ্চাদের যদি সর্দি কাশি, গলা খুসখুস, নাক দিয়ে জল পড়া যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমরা এক এক ধরনের টোটকা ব্যবহার করব। নাক দিয়ে যদি জল পড়ার সমস্যা হয়ে থাকে, যে অনবরত বাচ্চার নাক দিয়ে জল পড়ে যাচ্ছে, তাহলে আমরা তার পায়ের তলায় যদি কোনো খাঁটি ঘানি সর্ষের তেল থাকে সেটা পায়ের তলায় দেব, সারা শরীরে দেব না, কারণ সারা শরীরে দিলে পরে বাচ্চার র্যাশ আসতে পারে। আর একটু কালো জিরে আমরা গরম করে কোনো কাপড়ে সেটা পুটুলি বেঁধে সেটাকে একটু ঘষে বাচ্চার নাকের সামনে একটু ধরবো, তাতে বাচ্চার নাক দিয়ে জল পড়াটা দ্রুত বন্ধ হয়ে যাবে। যদি বাচ্চার গলায় কাশি থাকে, কাশি বের করতে পারে না বাচ্চারা, তো সেটা ওদের মোশনের মাধ্যমে পাস হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কি করব, কারণ বাচ্চা তো কেশে ফেলতে পারবে না, সেক্ষেত্রে আমরা বাচ্চাকে হলুদের গুঁড়ো খাওয়াবো। যে সমস্ত বাচ্চাদের ল্যাকটোজ ইনটলারেন্সের প্রবলেম আছে তারা কিন্তু গরম দুধে হলুদ দিয়ে খাবে না, সেক্ষেত্রে তাদের গ্যাস অ্যাসিডিটির প্রবলেম হবে। তাহলে যেসব বাচ্চাদের ল্যাকটোজ ইনটলারেন্সের প্রবলেম আছে তাদের জন্য আমরা ঈষদুষ্ণ গরম জলে আমরা 1 চিমটি 2 চিমটি বয়স অনুযায়ী বা আমরা তার যে খাওয়ার ধরনটা বা যে কোনো এই ধরনের কিছু হোম রেমেডি যখন ইউজ করি সেটা নেওয়ার ক্যাপাসিটিটা দেখে আমরা একটু 8 চামচ পর্যন্ত ম্যাক্সিমাম আমরা হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারি। তো গরম জলে আমরা হলুদ গুঁড়ো দিয়ে বাচ্চাকে খাওয়াতে পারি। যদি গলায় কাশি আটকে থাকে বা ড্রাই কফের ইস্যু হয়, যদি খুসখুসে কাশি হয়, তখন আমরা কি করব, তখন আমরা একটু তুলসী পাতা, আদা আর মধু দিয়ে বাচ্চাকে খাওয়াবো। তুলসী পাতা এবং আদার রস করে নিয়ে সেটাকে হালকা গরম করে সেটার মধ্যে একটু মধু মিশিয়ে দিয়ে খাওয়াবো। লক্ষ্য রাখবেন মধুটা যেন খাঁটি হয়, সেটা চেষ্টা করবেন, কারণ এখনকার দিনে বেশিরভাগ মধুই শুধু চিনির শিরা থাকে। এরপরে আমরা বলবো কিছু গুরুত্বপূর্ণ টিপস, যে অনেক সময় তুলসী পাতা আমরা জানি অ্যান্টিসেপটিক, কিন্তু তুলসী পাতাও একটা হার্বাল যেহেতু, তাই আমরা ভেবে থাকি যে এটার কোনো সাইড এফেক্টস হবে না, কিন্তু কখনো কখনো তুলসী পাতা থেকেও বাচ্চাদের অ্যালার্জি হয়। তো সেক্ষেত্রে দেখা গেল আমরা যেই কারণের জন্য বাচ্চাকে তুলসী পাতার রস দিচ্ছি সেখানে ওর গলায় ইচিং শুরু হচ্ছে, তো সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর বাচ্চা যদি ঘুমাতে না পারে সেদিকে সবথেকে বেশি লক্ষ্য রাখা উচিত। এইসব ঘরোয়া টোটকার পাশাপাশি বাচ্চার রাত্রে ঘুম হওয়ার জন্য আপনারা সেট্রিজিন দিতে পারেন। সেট্রিজিন দিলে পরে বাচ্চার যে কাশি, যে চুলকানোটা হয় গলার মধ্যে, সেই চুলকানোটা কিছুটা কমে যায় এবং বাচ্চা ঘুমোতে পারে ভালো করে। কারণ বাচ্চার ঘুম যদি ঠিকঠাক না হয়, আপনি মেডিসিন দিন বা ঘরোয়া টোটকা দিন, কোনোটাই কোনো কাজে লাগবে না। তো বাচ্চার ছোটো মোটো সর্দি কাশি হলে আপনারা এই সমস্ত ঘরোয়া টোটকাগুলো অবশ্যই একবার ব্যবহার করে দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। এরপরে আপনারা অন্য কোনো টপিকে বাচ্চাদের এই সমস্ত ঘরোয়া টোটকা রিলেটেড অন্য কোনো সমস্যার জন্য যদি জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দেবেন।